শাড়ি, চাক্ষুষেনীর খুলছে শাড়ি, চাক্ষুষেনীর খুলছে শাড়ি, টানছে ধরে দুঃশাসন। তাই ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সেবাজন, দুর্যোধনের নগ্ন উর, ইঙ্গিতে তার ধর্ষক কাম। হস্তিনাপুর দেখছে বসে ধ্বস্ত হতে তার সুনাম। অন্ধ রাজা, অন্ধ রাজা সিংহাসনে, আর তো চেঁচার বৌমাতার নিজের দলের নির্যাতনে সব সব রাজা হন নির্বিকার। কর্ণ, কর্ণ, কর্ণ বসে হাসছে, কর্ণ বসে হাসছে। রাজার দলের লোক দোষে শর্তবিহীন সমর্থনেই তবু তারা বসে, কিন্তু ভীষ্ম, দ্রোণ, কৃপ, নীল, ও সরকারি লোক হাজার হোক, রাজার কথাই তোমার কথা। তুমি যখন রাজার লোক, খলশকুনি দেখছে সবই, বস্তুত সে ধ্বংস চাই। ঘড়ির মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায়। সুশীল সভায়, সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য, ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠে বিকর্ণ, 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 বিকর্ণ নন কেউ কেনার লোক, ওই 100 ভাইয়ের একজন। তেমন করে এর আগে কেউ তার কথাটা জানতো না। যদুগৃহে বাড়ির নীরা অন্তত তা নেই লেখা। ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই লেখা। কিন্তু যখন প্রকাশ্যতেই কাটছে নারীর আবরুকেও, স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ। চেঁচে ওঠেন রাজার কুমার ওই যুবরাজের বিরুদ্ধে। মহাবলী পাণ্ডবেরও বলাই তখন সেই সুর নেই, নেই, নেই। পাণ্ডব, মহাবলী পাণ্ডব, রাজা যখন নীরব থাকে আর রাজা যখন নীরব থেকে সাই দিয়ে যায় দর্শনে, ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের স্বর শোনে, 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 শোনে। কিন্তু
আমরা আমরা যারা কিচ্ছুটি নই, একটি মাত্র ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল। পোষ্যভাবে চাপ না যে ভাই, অন্ধ এবং নিকর্ণ প্রার্থনাটা আমরা যেন একবার ওই বিকর্ণ। প্রার্থনা থাক আমরা যেন একবার ওই বিকর্ণ, অন্তত মরার আগে রাজার সবাই হতেই হবে বিকর্ণ।